আসসালামু আলাইকুম, দিস ইজ আসিফ খান অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি একটা একদম নতুন একটা টপিক, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা আমি আসছি রিভিউ দেওয়ার জন্য একটা প্রোডাক্ট বলতে একটা পাওয়ার ব্যাংক রিভিউ দেওয়ার জন্য আসছি। রিভিউ বলতে আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে বলবো। আমি অত ভালো রিভিউয়ার না, আর আমি কোনো প্রোডাক্ট রিভিউ দিই না, আর এটা কোনো পেড রিভিউ না। হ্যাঁ, আমি জাস্ট প্রোডাক্টটা আমার জন্যই কিনেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর প্রোডাক্ট হচ্ছে বেসুসের একটা পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে 10,000 মিলিঅ্যাম্পিয়ার। এটা আমি আমার জন্যই নিয়েছি। এটার পুরো ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ওকে, লেটস ট্রাই। আমরা এই পাওয়ার ব্যাংকটা নিয়ে কথা বলতেছিলাম, তো আমি এখন এটা আনবক্সিং করতে যাব। আসলে এটা আমি আনবক্সিং অনেক প্রথমেই করে ফেলছি, অনেক আগেই করে ফেলছি, কারণ এটা আমি চাচ্ছিলাম যে এটা আমি ইউজ করে আপনাদের সাথে আমি ডিটেলস বা আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আবার দেখা যাক একটা ফেক আনবক্সিং করা যায়। বক্সটা এখানে রাখি। এখানে থাকছে কি কি, এখানে স্টিকার দেওয়া হয়েছে আর কিছু কাগজপত্র। আপনাদের যদি পড়ার ইচ্ছা থাকে আপনারা পড়ে নিতে পারেন। তো আমাদের মূল জিনিসটা এটা, খুব সুন্দর ডিজাইন। তো আপনারা দেখেন খুব সুন্দর ডিজাইনটা। এটা 100% চার্জ করা, আমি নিজে করেছি। তো এটার ডিটেলস যদি আমি বলতে যাই, এখানে ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আপনারা নিজেরাই দেখতেছেন, যেটা অনেক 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 ইফেক্টিভ বা অনেক কাজে লাগবে আপনাদের বা আমার। কারণ এটার মাধ্যমে বোঝা যাবে কয় পার্সেন্ট চার্জ আছে, বাকি কয় পার্সেন্ট চার্জ আছে বা কয় পার্সেন্ট চার্জ হয়েছে। তো ইজিলি বুঝে নিতে পারবেন এটার মাধ্যমে, যেটা অনেক হেল্পফুল বলা যায়। আউটপুট পাবেন 15 ওয়ার্ডের, যেটা অনেক ফাস্ট চার্জ করবে আপনার মোবাইলকে। আর এখানে আপনার এটার ওয়েট বলা গেলে একদম অত ভারী না, 203 গ্রামের ওয়েট এটা, তো অতটা ভারী না। আর ব্যাটারি ইউজ করা হয়েছে পলিমার লিথিয়ামের। আর এটার ভালো দিকটা হচ্ছে এটার সাথে আপনারা একটা কেবল পাবেন, কিন্তু কেবলটা আপনি আপনার মতো করে বেছে নেবেন। এটা সি টাইপ কেবল পাবেন, আপনি লাইটিং কেবল পাবেন। আর এটা আমি ইউজ করব আইফোন এক্সএসের সাথে। সো আমি আমার মোবাইল অনুযায়ী আমি লাইটিং কেবলটা চুজ করছি। আপনি আপনার মোবাইলের ধরন অনুযায়ী কোন টাইপের আপনার মোবাইলের জন্য দরকার, ওই টাইপটা আপনি কিনে নিতে পারবেন। সেম প্রাইস, আর আমি প্রাইসটা বলবো, সেম প্রাইস। আপনি সি টাইপ কেবল নেবেন আর আপনি কি লাইটিং কেবল নেবেন, সেম প্রাইসে থাকবে। আমি এটা ইউজ করবো আমার আইফোন এক্সএসের সাথে। আর আমার আইফোন এক্সএসের ব্যাটারি 2658 মিলিঅ্যাম্পিয়ার, যাতে আমি ইজিলি 3বার চার্জ করতে পারবো। বাকি কিছু থাকবে হয়তো, তো আমার আপাতত এখনও করা হয়নি ফুললি, কয়বার চার্জ হয় এটা দেখা হয়নি, বাট আমি কনফিডেন্সলি বলতে পারবো এটা 3বার চার্জ করা যাবে। এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনাদের মোবাইলের ব্যাটারি। আর পাওয়ার ব্যাঙ্কটা অনেক লাইট বা অনেক ছোট, অতটা বড় না, অতটা হেভি না, তো ক্যারি করতেও অনেক সহজ আর বেশি ভালো আর বেশি হেল্পফুল যেটা বলা যায়। এর সাথে যে কেবলটা দেওয়া হয়েছে, এটা এটা আমার মনে হয় এটা অনেক হেল্পফুল, কারণ পাওয়ার ব্যাঙ্কের সাথে আমার আলাদা করে একটা টাইপ সি বলেন বা লাইটিং কেবল বলেন একটা ক্যারি করতে হতো, কিন্তু এটা হচ্ছে না, এটা এখানে করতে হচ্ছে না। এটার সাথে অ্যাটাচ থাকাতে আপনি যখন খুশি তখন আপনি কানেক্ট করতে পারছেন। আর এটা আপনার 15 ওয়াটের ফাস্ট চার্জিং দিবে আপনাকে, সো ডোন্ট ওয়ারি একদম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসবি 2টা পোর্ট আছে, তারপর টাইপ সি বলেন, সব ওভারঅল আমার অনেক ভালো লাগছে জিনিসটা। আর এটার অসুবিধা বা খারাপ দিক বলতে গেলে, এটা খারাপ দিক হবে কিনা জানি না, বাট আমার মনে হচ্ছে আর কি, এটা যেহেতু একটা ব্যাগিং সিস্টেম করে দেওয়া হয়েছে কেবলটা, তো আমার মনে হচ্ছে না যে এটা
অতটা টেকসই হবে, বাট আমার মনে হচ্ছে আর কি, বাট হতে পারে এটা টেকসই, বাট আমার মধ্যে এটা এভাবে ব্যাকিং সিস্টেম না দিয়ে এটা টোটালি ভিতরে দিয়ে দিলে ভালো হতো, তাতে কেবলটা আর একটু টেকসই হতো। তবুও ভালো, ওভারঅল ভালো। আপনি এভাবে আপনার ব্যাকিং সিস্টেম করে নিতে পারবেন, আর যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এখান থেকে বের করে নিতে পারেন, বের করে জাস্ট কানেক্ট করে দেবেন। আর এটা চার্জিং বা এটা কীভাবে চার্জ করবো ওটা যদি বলতে চাই, এটা আপনি দুইভাবে চার্জ করতে পারবেন। আপনি চাইলে টাইপ সি দিয়েও চার্জ করতে পারবেন, আর লাইটিং কেবল যদি থাকে আপনার লাইটিং কেবল দিয়েও চার্জ করতে পারবেন। তো ধরতে গেলে আপনার অনেক অপশান আছে এখানে, অনেক রকমের অপশান পাবেন আপনি, তো একদম ফ্রিলি ইউজ করতে পারবেন এটা। আর সো অত না ভেবে আপনি চাইলে কিনে ফেলতে পারেন, অতটা খারাপ না। হ্যাঁ, আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, আমি নিজে ইউজ করতেছি, কোনো আমি অতটা খারাপ কিছু দেখলাম না এখন আমি। তো দ্যাটস ইট। সো এই ছিল আজকের ভিডিও। এখানে ফেক কোনো রিভিউ ছিল না, আমার এখন তো নিজের এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা ফেক রিভিউ থাকার কথাও না, কারণ এটা কোনো পেড রিভিউ না, যে এটার জন্য আমাকে কোনো পেড করা হয়নি যে আমি ফেক রিভিউ দিব। আমি জাস্ট আমার নিজের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা বিবেচনা করেই নেবেন, আপনারা অন্যান্য ভিডিও দেখবেন এটা নিয়ে, তো বিবেচনা করেই নেবেন। আর অবশ্যই অন্য কারো কথা শুনে নেবেন না, আপনারা নিজেরা দেখবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। আর দ্যাটস ইট। আর যদি ভিডিও ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার অপশনটা আছেই, আর সাপোর্ট করবেন আমাকে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল দেন, আল্লাহ হাফেজ।